আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইয়াম্মি কুক বক্স। আজকে করে দেখাচ্ছি ফ্রাইড চিকেন। কিভাবে ঘরে থাকা কিছু সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে সহজভাবে এই ফ্রাইড চিকেনটি বানিয়ে নিতে পারবেন সেটি দেখাচ্ছি। প্রথমে বাটার মিল্কটা রেডি করে নিচ্ছি। এখানে হাফ কাপ আমি লিকুইড দুধে 1 টেবিল চামচ লেবু রস দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে মিশিয়ে 5 মিনিট জন্য রেখে দিব। 5 মিনিট পর দেখুন আমাদের বাটার মিল্কটা রেডি হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে নেড়ে, দেখুন দেখতে কেমন দইয়ের মতো হয়ে গেছে। এটাই বাটার মিল্ক। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস। এবার এগুলোকে নেড়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 8 পিস চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের পিসগুলোকে এভাবে একটু কেটে দিয়েছি যাতে ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। আমি এখানে চিকেন লেগ পিস নিয়েছি 6টা আর থাই পিস নিয়েছি 2টা। আপনারা এখানে চিকেনের যে কোনো পিসই নিতে পারেন। এবার এখানে সবগুলো চিকেন পিস দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু সয়া সসে লবণ থাকে, এ পর্যায়ে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। লবণটা দিয়ে আমি আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 10 থেকে 12 ঘন্টার মতো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন, তাতে চিকেনের টেস্টটা ভালো হয়। আর না হলে কমপক্ষে 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিবেন। এবার চিকেনটা কোট করার জন্য এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিমাণটা একটু বেশি নেবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা ফ্রিজ থেকে বের করে আমি হাত দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এখানে 1 পিস চিকেন আমি কোট করে নিব। চিকেনটাকে আমি 2বার কোট করব। এখানে 1বার কোট করে নিচ্ছি। আলতো হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিকেনটাকে কোট করতে হবে, বেশি জোরে চাপাচাপি করা যাবে না। এবার এখানে আমি একটা বাটিতে নর্মাল পানি নিয়েছি। এখানে চিকেনটাকে চুবিয়ে আমি 5 থেকে 6 সেকেন্ডের মতো রেখে চিকেনটাকে তুলে নিচ্ছি। এবার আবারও ময়দার মধ্যে দিয়ে চিকেনটাকে এইভাবে আলতো হাতে আরও 1বার কোট করে নিচ্ছি। আর এভাবে উল্টো করে একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও একটা চিকেনকে করে নিচ্ছি। এভাবে সবগুলো চিকেনকে আমি রেডি করে নিয়েছি। এখানে চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে মাঝারি আঁচে চিকেনগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। চিকেনগুলোকে ডুবো তেলেই ভাজতে হবে এইভাবে।
হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে বাকি চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি।